লক্ষ্মী পূজার দিন বা প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পাঁচালি পড়লে মা লক্ষ্মী প্রসন্ন হন, মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। তো আসুন মা লক্ষ্মীর পাঁচালি শুরু করা যাক। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী সহ বসি প্রভু নারায়ণ, রত্ন সিংহাসনে বসি করে আলাপন। হেন কালে নারদ ধরি বিনায় তান, আসিলেন তথা করি হরি গুণগান। ভক্তিযুত হয়ে ঋষি করে জোড়ো পানি, প্রণতি করিয়া উভে কহিছেন বাণী। শুনো গো মা নারায়ণী চল মর্তপুরে, তব আচরণে দুঃখ পাইনু অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নর নারী, ভুঞ্জিছে দুর্গিত কত বনিবারে নারী। সতত কুকর্মে রত রহিয়া তাহারা, দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা। অন্নাভাগে সিন্না খায় ভোগে মৃত প্রায়, আত্মহত্যা কেহ বা করিছে ঠেকে দায়। কেহ কেহ প্রাণাধিক পুত্র কন্যা সবে, বেচে খায় হায় হায় অন্যেরও অভাবে। দেবী কোন পাপে এসব জঞ্জাল, মর্তবাসী দুর্গিতেছে ভুজেছে সদাকাল। কমলা কহেন বাপু শোনো মোর কথা, আমার অন্তরিতে সদা পায়ে ব্যথা। দুর্গীতি ভুজয়ে নরে দুষ্কৃতির ফলে, সমীক্রি পাপী দৃষ্ট নাহি মিছা কথা বলে। সদাচারী যেই জনে ধর্ম দেয় মতি, তার গৃহে স্থিতি আমি কিসের দুর্গতি। সুকৃতির ফলে আমি রই যে অচলা, দুষ্কৃতের ফলে পূর্ণ হই যে চঞ্চলা। অনাচার অবিচার যার পাপ পুড়ে, তার গৃহে তেজি আমি যাই বহু দূরে। পাপে পুণ্যা বসুমতি ঘোর কলিকাল, নিজ কর্মফলে নরে বুঝিছে জঞ্জাল। মহামায়া অংশে জন্ম যত নারীগণ, গৃহলক্ষ্মী রূপে শোভা করিবে ভবন। যার গৃহে সদাকাল ধর্ম আচরণ, সেখানে জানিবে বাধা লক্ষ্মী নারায়ণ। রোগে শোকে আদি করি না ঘটে বিপদ, ধনে জনে ঠাকুরাল বাড়ায়া সম্পদ। কিন্তু হায় কতিপায় ভাগ্যহীনা নারী, করো যত অনাচার আমি তারে ছাড়ি। হিংসা দেশ ক্রোধ অহংকার অনাচার, অলস্য কলহ আর নানা ব্যবিচার। উচ্চ বাক্য অট্টহাস্য যত নারীগণে, টলমল বসুন্ধরা বিষম গমনে। স্নেহ দয়া মায়া মান লজ্জা নাহি কন্তরে, যেতা সেতা স্বেচ্ছা মতো যাতায়াত করে। বাসি মুখ নাহি ধোয়ে বাসি বস্ত্র পরে, বাসি বিছানায় শোষ অনাচার করে। দুনমান কলবধূ পারি নিদ্রা যায়, রোষ বসে অহনিশ কন্দল বাধায়। সন্ধ্যাকালে বদি নাহি উষাকালে ছড়া, কর্কশ বাসিনী আর চঞ্চল মুখরা। আবারও কণিক সুখে ভুলিয়া আমায়, সতত কুকর্মে রত সংসার মজায়। ত্যাজিয়া আত্মীয় জাতি কুটুম্ব সবারে, স্বামী লয়ে ভিন্ন হয়ে চাহে থাকিবারে। পিতা মাতা নাহি মানে কোনো গরুজন, শ্বশুর শাশুড়ি পথে বর্ষে কুবচন। না পূজে স্বামীরে কবু রহস্যে মজিয়া, ভসনে ভূষণে সাজি তৃপ্ত নয় হিয়া। রূপের সৌন্দর্যে ভুলি হয় অহতহারা, উষ্ণ মেজাজে রহি কথা কয় করা। অতিথি হেরিলে রোষে কথা নাহি কয়, রান্না অন্ন অগ্রে খায় যত মনলয়। এই সবগুলো নারী আছে যে ভবনে, আমারও বসতি সে তা রহিবে কেমনে। অচলা রহিতে নারী হেন পুরী মাঝে, চঞ্চলা হইয়া বাপু ফিরি কাজে কাজে। সব ছাড়িয়া যে বা করে সদাচার, তার গৃহে চিরদিন বসতি আমার। অচলা হইয়া থাকি যে তা সদাকাল, ধনধান্যে সুখে ভোগে বাড়ে ঠাকুরাল। মুনিকণ কর জড়ো দেবী বিদ্যমান, মম নিবেদন মাত কর অবস্থান। শুনিতে বাসনা বড় হইয়াছে মনে, কি গণে সদয়া তুমি থাকো নরগণে। কি কার্য করিলে নরে পাবে পদছায়া, বিবরিয়া কহ দেবী দাসে করি দয়া। জগৎ পশুতি তুমি জগত ঈশ্বরী, সৃষ্টি স্মৃতি লয় করো ইচ্ছা মতো করি। মহিষীর বাণী শুনি মধুর বচনে, কহিলেন জগৎ মাতা বিশ্বর কল্যাণে। যাহ মনি নিজ স্থানে চিন্তা কিবার, ঘুচাবো নরের দুঃখ প্রতিজ্ঞা আমার। বিদায় লইয়া মুনি দেবীর চরণে, কিবা করি দেবী লক্ষ্মী ভাবে মনে মনে। ভাবিয়া চিন্তিয়া কন নারায়ণপতি, কেমনে হরিব না জীবেরও দুর্গতি। শুনিয়া রমার বাণী কন রমাপতি, কেন চিন্তা করো যুক্তি শোনো বলো সতী। মত্তলোকে লক্ষ্মীভূত করহ প্রচার, দুর্গতি মোচন হবে তবে সবাকার। গুরুবারে সন্ধ্যাকালে যত নারীগণ, পূজা করি ব্রত কথা করিবে শ্রবণ। ধনবান্য যশ মান বাড়িবে সবার, অশান্তি ঘুচিবে হবে সুখেরও সংসার।
নারায়ণ উপদেশে সুখী হয়ে চিতে চলিলেন মর্তে দেবী ব্রত প্রচারিতে। সর্বনগরে দেবী হয়ে উপনীতা, নরের দুর্গতি হেরি হলেন চিন্তিতা। গদাধর নামে নরপতি সেই দেশে, ইন্দ্র সমকীর্তিমান ধনমান যশে। সপ্তপুত্র হয় তার অতি গুণযুত, রূপে গুণে সপ্তবধূ অতি মনোভূত। সুখী সব পূজাগণ, নাহি হিংসা দেশ, রাজ সুশাসনে দেশে নাহি কোনো ক্লেশ। সুখে ভোগে সপ্তপুত্র রাখি নরবর, বৃদ্ধকালে গেলেন সানন্দে লোকান্তর। নারীর মোহেতে পড়ে সপ্ত সহোদর, হিংসা বশে হইলেন সবে স্বতন্তর। অলক্ষ্মী প্রবেশে ঘরে হিংসা উপজিল, পাপের রাজত্ব হেরি লক্ষ্মী ছেড়ে গেল। অল্পদিনে রাজপুরী সোনার সংসার, অনাচার অত্যাচারে হলো ঝাড়কার। বিদ্যারানী মরে হায় নিজ কর্মদোষে, পুরীতে তিষ্ঠিতে নারী বধূদের রোষে। পরাণতে জিতে যান নিবিড় কাননে, সপ্তবধূ সুখে মত্ত রহিলা ভবনে। শীর্ণ দেহ জীর্ণ বস্ত্র মলিন বদন, চলিতে অশক্ত বিদ্যা ঝরে দুনয়ন। ছদ্রবেশে লক্ষ্মী দেবী আসি হেন কালে, উপনীত হইলেন সে ঘোর জঙ্গলে। জিজ্ঞাসা বিদ্যারে দেবী মধুর ভাষণে, এসেছ কাননে কেন কিসেরও কারণে। কে বা তুমি কোথা থাকো দেহ পরিচয়, ভোজন বিষম কেলে সেই মনে লয়। বিদ্যা বলে মাগো আমি ভাগ্যহীনা নারী, বঞ্জিতেছি পতিহীনা হইয়া দুর্গতি। মম স্বামী ছিল মাগো দেশের নিপতি, দেবী লক্ষ্মী সুপ্রসন্না ছিল তার অতি। ধনে ধনে পরিপূর্ণ সোনার সংসার, সপ্তপুত্র সপ্তবধূ আনন্দ অপার। কাল পুণ্যে নরপতি গেলেন পরলোকে, আমি আজি পড়িয়াছি বিষম বিপাকে। বধূদের দোষে ভিন্ন হইলে পুত্রগণে, সোনার সংসার শেষ হইল দাহনে। সহে নামা পরাণে আর বধূর গঞ্জনা, পরাণতে জীব বলি করেছি বাসনা। শুনিয়া বিদ্যার কথা কন নারায়ণী, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বাখানি। ও সংকল্প ত্যাজি গৃহে করহ গমন, লক্ষ্মীপুত কর দুঃখ হইবে খণ্ডন। গুরুবারে সন্ধ্যাকালে মিলিত গণ, করিবে লক্ষ্মীর পূজা শুদ্ধ কর মন। জল পুণ্য ঘট দিবে সিন্দুরের ফোঁটা, তদুপরি আমের পল্লব এক গোটা। আসন পাতিয়া তারা দিবে পান গুয়া, অগুরু সিঁদুর আর সুচন্দন রচুয়া। দীপ জ্বালাইয়া বসিবে পশ্চাতে, দুর্বাহস্তে বসিবে ভক্তিপ্লুত চিতে। মানসে লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, সর্বত্র গণে সেই সিন্দুর পড়াবে। এইভাবে যেই নারী লক্ষ্মী ব্রত করে, সুখ শান্তি হয় তার নারায়ণী বরে। সর্বকর্ম পরিহরি যদি নারীগণ, ভক্তিনিষ্ঠা সহকারে ব্রত আচরণ। অচলা হইয়া দেবী রহিবেন ঘরে, ভক্তবাঞ্ছা কল্পতরু ইচ্ছা পূর্ণ করে। গুরুবারে হয় যদি পূর্ণিমার তিথি, উপবাসে ব্রতচার করে যেই সতী। সকল বাসনা তার হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে কাটাবে জীবন। লক্ষ্মীর ভাড়ার গৃহে করিয়া স্থাপন, তণ্ডুলের মুষ্টি করে করিবে রক্ষণ। সঞ্চয় কারণে ইহা জানিবে সকলে, বহু উপকার দিবে অভাবের কালে। চরকায় কাটে সুতা যত নারীগণ, অবশ্য দেশের দৈন্য হবে বিমোচন। প্রসন্ন থাকিবে আমি কহিলাম সার, ঘরে গিয়া করো তুমি ব্রতের প্রচার। নিজ মূর্তি ধরি দেবী এতেক বলিয়া, বিদ্যারে দিলেন দেখা করুণা করিয়া। আনন্দে শিহরে বিদ্যা মূর্তি ধেরিয়া, প্রণাম করিল দেবী চরণে পড়িয়া। তুষ্ট হয়ে নারায়ণী দিয়া তার উপদেশ দিলা বহু সুমধুর বল। মোর ব্রত করো যদি জগতে প্রচার, নিশ্চয় গুছিবে বিদ্যা দুর্গতি তোমার। মম বরে বধূগণ বংশীভূত হবে, পুত্রপৌত্র ধনধান্যে সদা সুখ রবে। বরদানী দেবী লক্ষ্মী অদৃশ্য হইল, মনের হরষে বিদ্যা গৃহেতে চলিল। আসিয়া সকল কথা করিল বর্ণন, শুনিয়া আনন্দে মত্ত সবাকার মন। ব্রতের নিয়ম বিদ্যা করিয়া কহিলা সকলে, সবে হইলা সদ্য চিত্র দেবী কৃপা বলে। বিদ্যগণ মিলি করে ব্রতের আচার, সর্বসুখে পূর্ণ পূর্ণ হইল সংসার। কোলাকুলি গলাগলি ভাতা সপ্তজন, সহোদর সমসপ্ত বধূর মিলন। অচল রহিল লক্ষ্মী সে পুণ্য মিলন, সুখ শান্তিময় পুরী দেবী আগমনে। দৈবযোগে একদিন ব্রতের সময়, উপনীতা নারী একে বিদ্যারও আলয়। ব্রত কথা শুনি তার শ্রদ্ধা উপজিল, লক্ষ্মীব্রত সাধিবার মানস করিল। চিররুগ্ন স্বামী তার অক্ষম অর্জন, ভিক্ষা করি খায় কবু থাকে অনশন।
প্রার্থনা করিয়া নারী করে লক্ষ্মীব্রত, অতি ভক্তি করে পূজা করে রীতিমতো। অচির হইল তার সর্বকষ্ট দূর, রোগমুক্ত স্বামী হইল ঐশ্বর্য প্রচুর। শুভ দিনে শুভ করে হইল নন্দন, সর্বাধিক হইল পূর্ণ আনন্দ ভবন। এই রূপে জানাজনে হয় পরস্পর পরে, ব্রতের প্রচার হলো নগরে নগরে। অতপর শুনো এক আশ্চর্য ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেরূপ প্রচার। কাঞ্চিপুরবাসী এক বণিক তনয়, উপনীত হইল তথ এমন সময়। অতুল ঐশ্বর্য তার ভাতা তিনজন, ভাতৃস্নেহ ছিল যেন শ্রীরাম ও লক্ষণ। মথুরা নগরে এক দারিদ্র ভবনে, নারীগণে বসিয়াছে লক্ষ্মীর পূজনে। লক্ষ্মীব্রত তুচ্ছ করি বণিক নন্দন, বলো কি কর সবে কিশোর পূজন। বণিকেরা কথা শুনিন মামাগণ বলে, লক্ষ্মীব্রত করিতেছি মোরা সব মিলে। যেই নারী করে এই ব্রত আচরণ, অভাব না রবে তার পুণ্য ধনজন। শুনিয়া বণিক বলে করি অহংকার, অদৃষ্টে ছাড়া কিছু হয় কোথাকার। ধন জন সুখ শান্তি যাহা কিছু চাই, সকলই আমার আছে কোনো দুঃখ নাই। অদৃষ্ট না থাকি যদি লক্ষ্মী দিবে ধন, হেন ভক্ষ না শুনি কখনো জীবনে কখন। অলক্ষিতে লক্ষ্মী দেবে শোনো কথা তার, বণিকের কৃপা দৃষ্টি করিল পরিহার। ধনগর্বে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, সাজায় বাণিজ্য তৈরি সফরেতে গেলা। ধনজন সহ তার লক্ষ্মীর কোপেতে, ডুবিল বাণিজ্য তৈরি অতল জলেতে। ঘর বাড়ি আদি করি যত ছিল তার, দেখিতে দেখিতে সব হয় ছাড়কার। ভাই ভাই ঠাই ঠাই হইল তিনজন, বিষম বিপদ যত না হয় বর্ণন। অন্ন কষ্টে গেল তারা দূর দেশান্তরে, ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে উদরের তরে। এই রূপে সেই সাধু বিপদে পড়িয়া, বহু কষ্টে দিন যায় কাঁদিয়া কাঁদিয়া। করুণ বচনে কহে করিয়া রোদন, হায় বিধি কোন পাপে নির্দয় এমন। দয়াময়ী লক্ষ্মী দেবী হেরি সমুদয়, সাধুর উপরে দেবী হইয়া সদয়। দুর্গতি খণ্ডন করে কৌশল করিয়া, ভিক্ষা চলে মথুরায় দেয় পাঠাইয়া। দেখে সাধু লক্ষ্মীর ব্রত করে নারীগণ, পূর্বকথা সব তার হইল স্মরণ। জোর করে ভক্তি ভরে সাধুর নন্দন, করে লক্ষ্মী স্তুতি করিয়া ক্রোদন। ক্ষমা করো দেবী মোর অপরাধ যত, রাখো মতি গতি তব পদে অবরিত। কৃপাময়ী নারায়ণী তুমি ক্ষমাশীলে, সুখ শান্তি প্রদায়িনী তুমি মা কমলে। পরমা প্রকৃতি তুমি পরম ঈশ্বরী, বিষ্ণুবক্ষ বিলাসিনী সর্বশুভঙ্করী। সতী সাধবী রমণীর তুমি গো উপমা, ক্ষুদ্র আমি কি জানিব তোমার মহিমা। সুর নর গন্ধবে সম্পদ রূপিণী, সারাত সার পরাত পরা কৈবল্য দায়িনী। বিষ্ণু মায়া রমা তুমি বাসদীশ্বরী, তব অংশে বিরাজিত যত নর নারী। বৈকুণ্ঠে কামনা তুমি মোহন মোহিনী, ক্ষীরিদ সমুদ্র মাঝে ক্ষীরিদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো স্বর্গেরও মাঝ, লক্ষ্মী রূপে মর্তধামে করো গো বিরাজ। ক্ষমা করো ক্ষেমঙ্কুরী দুঃখ বিনাশিনী, দয়া করো দীনহীনে অধম তারিণী। অন্নদা সুখদা রমা মুখদা তারিণী, শ্রীচরণে স্থান দাও দারিদ্র হারিণী। এইভাবে করি স্তব ভক্তিযুত মনে, লক্ষ্মীব্রত কথা শুনে বণিক নন্দনে। লক্ষ্মীর আসনে শেষে প্রণতি করিয়া, মানস করিয়া যায় গৃহেতে চলিয়া। সাধু মুখে ব্রত কথা শুনি নারীগণ, দয়াময়ী নারায়ণী হয়ে ইষ্টমন। সাধুর বিপদ রাশি করিল খণ্ডন, দেবীর দয়াতে দুঃখ হইল অবসান। উদিত সুখ তপন অতীতে জিয়ান, লক্ষ্মীর কৃপায় অতি আশ্চর্য ঘটিল। মগ্ন তরি যত ছিল ভাসিয়া উঠিল, হেন মতে লক্ষ্মীপতি ভরিল ধরণী। দ্বিজ পশুপতি বলে কর হরিধ্বনি, হরি বল হরি বল হরি বল হরি বল।